এমন একটা টেবিল ক্লক আপনার রুমে থাকলে কেমন হয়, যেটাতে সময় দেখা আর অ্যালার্ম সেট করার পাশাপাশি শুনতে পারবেন আপনি যা শুনতে চান, কারণ এতে থাকছে ব্লুটুথ 5.2 এবং একটি স্পিকার। এখানে শেষ হচ্ছে না, এর ফিচার যে জিনিসটা সবার নজর কাড়বে, এতে পাচ্ছেন স্মার্ট অ্যাটমসফিয়ার RGB লাইট, যেটা দিনের সময়ের সাথে সাথে চেঞ্জ হবে নিজে থেকেই। এছাড়া বাটনে প্রেস করে আপনি সেট করতে পারবেন 7টি কালার থেকে আপনার পছন্দের কালার। এতক্ষণে মন ছুঁয়ে ফেলা এই ডিভাইসটিতে থাকছে ওয়্যারলেস চার্জিং এর সাপোর্ট। এতে আপনার শখের আইফোন বা ফ্ল্যাগশিপ অ্যান্ড্রয়েড ফোনকে ওয়্যারলেসলি চার্জ করতে পারবেন। 300 mAh এর একটি ব্যাটারি দেওয়া হয়েছে, যেটা শুধু লাইট এবং স্পিকারের জন্য। এত ফিচার একটা ডিভাইসে, প্রাইসও একদম সবার হাতের নাগালে। প্রোডাক্টটি অর্ডার করতে বা এর আপডেট প্রাইস জানতে কমেন্ট করতে পারেন আমাদেরকে ইনবক্সও। প্রোডাক্টটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।